যার হাসিতে খুশি না থাকে তার আবার হাসি কিসের? যার দুঃখে কারো কিছু যায় না আসে তার আবার দুঃখ কিসের? যার জন্মের পর দুনিয়ার সব মানুষের সমস্যা শুরু হয়েছে তার আবার জন্মদিন কিসের? বালিকার কাজল কালো চোখ আর গোলাপি ঠোঁটে নজর কাটতো আমার। সে মায়াবতী হওয়া সত্ত্বেও তার ছেলে রূপের বাহার। বালিকার জট কালো কেশের সুঘ্রাণ মাতাল করে দিত মন প্রাণ। তার কোলে মাথা রাখার সুখ প্রতিষেধক হিসেবে কাজ করত, মহামারী কিংবা বিশাল কোনো অসুখ। সে কেবল আমার প্রেমিকাই নয়, একজন ভালো বন্ধুও ছিল আমার। তবে আজ দূরত্ব বেড়েছে, আমি আজ অচেনা অধ্যায় তার। শেষ দেখায় বুঝেছি আমি আজ তীব্র অচেনা তার। এমন ভাবে এড়িয়ে চলে প্রকাশিত রূপ ভয়ঙ্কর যার। অভিযোগ অভিমান আর করি না, এতে কেবল বেদনাই বাড়ে, হয় কেবল দুঃখ রচনা। ভালোবাসতাম ভালোবাসি, সে হয়নি আমার, তাতে কি, আমি তারই আছি। অবাস্তব গল্পের মতোই বদলে যায় মানুষ। তাদের কাছে সোনালী দিনের স্মৃতিগুলো পুড়ে যাওয়া ফানুষ। অতীতগুলোকে ওরা নিজ হাতেই মারে, আবার স্বপ্নচারীদেরকে প্রতারক অনুভব করিয়ে ছাড়ে। তারা কেবল ক্ষণিকের সময় নিয়েই আসে, তবে ভরসা যোগায় আমৃত্যু রবে পাশে। তারা মায়াবতী, তাই মায়া দিয়ে ঘেরা, কখন কি রূপ নেয় বোঝা যায় সারা। যদি সক্ষমতা থাকতো তবে মাইকিং করে বলতাম কখনো কোনো মায়াবতীর প্রেমে পড়ো না। কারণ এদের মাঝে কেবল প্রেমই নয়, রয়েছে নরহত্যার মতো ভয়ঙ্কর ছলনা। না, বলছি না এরা হত্যা করে, তবে তাদের মায়ার জাদুতে মৃত্যু অবধি মারে। প্রয়োজনে চোখে কাঠের চশমা লাগাও, মায়া নামক শব্দ হতে দূরত্ব বেছে নাও। জানি বিরক্ত হয়ে যাচ্ছ আজকে, শুনতে যাচ্ছ না আর। স্টেশনে পড়ে থাকা পাগলটাও কিন্তু একসময় প্রেমিকই ছিল। সময় করে একদিন গল্প শোনো তার। ওরে এই বয়সে একলা থাকা, এই বয়সে একলা থাকা কি যে ভীষণ যন্ত্রণা। এবার শীতেও আমার একটা বউ হইল না রে, এবার শীতেও আমার একটা বউ। আমার ভিতরে নায়কও আছে, ভিলেনও আছে। এবার তুমি বলো, তুমি কার সাথে দেখা করবে? The way you shake it, I can't believe it.